প্রিয় ভিউয়ার্স, আপনারা ওয়াশিং মেশিনের পার্ট 2 পর্বটি দেখছেন। পার্ট 2 এর মাধ্যমে আপনারা এই মেশিনের ফুল সেটআপ দেখতে পারবেন। এখানে এই মেশিনের ওয়াটার ইনলেট, ওয়াটার আউটলেট, স্টিম ইনলেট সম্পূর্ণ অটোমেটিকভাবে তৈরি করা হয়েছে। এখানে অ্যাকচুয়েটর টাইপ নিউমেটিক ভালভ ব্যবহার করা হয়েছে। এখানে ওয়াটার ইনলেট বা ইন করার জন্য প্রক্সিমিটি সেন্সর ব্যবহার করা হয়েছে। স্টিম ইন করার জন্য PT100 এর মাধ্যমে নিউমেটিক ভালভ ব্যবহার করা হয়েছে। ওয়াটার আউটলেট করার জন্য এখানে অ্যাকচুয়েটর টাইপ ভালভ ব্যবহার করা হয়েছে। এটা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম কন্ট্রোল প্যানেল বোর্ড। এই প্যানেল বোর্ডের মাধ্যমে এই মেশিনটি অপারেট করা হবে। ভেতরে দেখতে পাচ্ছেন কি কি ম্যাটেরিয়ালস দিয়ে এই প্যানেল বোর্ডটি তৈরি করা হয়েছে। এটা একটি VFD কন্ট্রোল প্যানেল বোর্ড। এখানে টাইমার, পাওয়ার সাপ্লাই, রিলে ব্যবহার করা হয়েছে। এগুলো হচ্ছে সলোনয়েড ভালভ, যেগুলোর মাধ্যমে অ্যাকচুয়েটর টাইপ নিউমেটিক ভালভ কন্ট্রোল করা হচ্ছে। এটা ওয়ার্নিং সিস্টেম, ওয়াশ কমপ্লিট হলে সে ওয়ার্নিং দিবে। এখানে 2 HP মোটর ব্যবহার করা হয়েছে। এটা একটি ঢাকনা দিয়ে ঢাকানো হয়েছে। এটা একটি লিমিট সুইচ। ঢাকনা ওপেন অবস্থায় এই মেশিনটা রান হতে পারবে না, এই জন্য লিমিট সুইচ ব্যবহার করা হয়েছে।